এখানে কিছু নাই। হ্যাঁ মারি পালাইছে না, ভিতরে কিছু নাই, কিছু নাই। বাইকার আমার গাইস, বাইকার আমার সব শেষ এখানেই। তুমি এসি বের খুলে দিয়েছে। গাড়ির কি অবস্থা হয়েছে? হ্যাঁ এটা হয়েছে কারণ হচ্ছে এসি প্রজেক্ট থেকেই হয়েছে। আমি সাইলেন্সারটা চেঞ্জ করার পর থেকে আমার এই অবস্থা আর কি, ঠিক আছে। 15 থেকে 20 তেল পাচ্ছি, বিশ্বাস করবে না, 15 থেকে 20 এসি প্রজেক্ট লাগা আছে ফুল একজন। তো তোমরা কেউ লাগিও না, না হলে ভাই এরকম হয়ে যাবে। তোমরা যদি সাপোর্ট করো তাহলে অবশ্যই ভিডিও আসবে, আর না হয় আর আসবে না, ঠিক আছে। কারণ এটাতে আমার প্রচুর খরচা হয়ে যাচ্ছে। তো গাইস আমার বিলটা তোমাদেরকে একবারটি দেখাচ্ছি, গাড়ি কি মানে কি চেঞ্জ করে আর কি, ঠিক আছে। এটা যে পিস্টন সেট একটি 980 গাড়ির হচ্ছে, এটা ম্যান থেকে আমার গাড়িটা একটু সিজ হয়ে যেত, একদম এখানে স্টপ করে দিতে হবে। কারণ গাড়ির অবস্থা এত খারাপ হয়ে আছে, মানে কি বলবো আর। কি না কি মাথা করেছিলাম মনে আওয়াজটা কম করছে, জল ভিজে যায় না তো। গাড়ির শরীর খারাপ হয়ে গেছে, এটা দেখো না ভালো করে। তেল আছে সবাই আছে, গাড়িটা যখন ইয়ে হচ্ছে না ধপ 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 যেমন পেছন দিকে টানছে। পৌঁছে গেছে, এই যে গ্যারেজ, ঠিক আছে। ওই যে গাড়ি খেঁচো। তো গাইস গাড়ির কি অবস্থা হয়ে আছে দেখাচ্ছি। ও ভাই দেখে মায়া লাগছে। হ্যাঁ ও বাবা, এরকম অবস্থা হয়ে আছে। এবার আমি কি করবো এবার ভাল বাবা রে সব। হ্যাঁ নাট ভল্টু যন্ত্রটা দেখাচ্ছে, এদিকে খুলে নাই বাপু। হাফ পুরো এইটা এখানে কিছু নাই। হ্যাঁ মারি পালাইছে সে বেঠে এরকম খোলা হয়ে যাবে বলে ভাবি। হ্যাঁ ওটাই দেখছি, গাড়িটা কিছু নাই। গাড়িটা খুলে একদম শেষ করে দিয়েছে একদম। হ্যাঁ ওইটাই ঘুরে পড়ে তোমার হাতে হাতে জন্য নাই, তার মানে ঘুরে দিয়ে তুমি বুঝলে পুরো মেশিন ইয়া বটে। অমনি কি 125 গাড়ি দিয়া কিছু না, ভিতরে কিছু নাই, কিছু নাই। গাড়ি ঘিরে আবার বাইকার আমার গাইস, বাইকার আমার। তো কি হয়েছে তোমার? কি হয়েছে? খরচা আর হবে না, সব শেষ এখানেই। তুমি এসি বের খুলে দিয়েছে। হ্যাঁ সাইলেন্সারটা এইখানে দেখিয়েছিল, হাতে দিতে হবে কিছু করে না। গাড়ির কি অবস্থা হয়েছে? হ্যাঁ এটা হয়েছে কারণ হচ্ছে এসি প্রজেক্ট থেকেই হয়েছে। আমি সাইলেন্সারটা চেঞ্জ করার পর থেকে আমার এই অবস্থা আর কি, ঠিক আছে। 1 মাস পর মোবিল চেঞ্জ, আর তেল তো একদম কমে গেছে। জেরেক্স টেনার যেমন তেল দেয় সেখানে, মানে আমি ওটা প্র্যাকটিস করছি, ঠিক আছে, সেরকম তেল পাচ্ছি আর কি। মানে 15-20, ঠিক আছে, 15-20 পাচ্ছি। জেরেক্স টেনার আরও কম, ঠিক আছে। আমি তো বললাম 15 থেকে 20 তেল পাচ্ছি, বিশ্বাস করবে না, 15 থেকে 20 এসি প্রজেক্ট লাগা আছে ফুল একজন। তো তোমরা কেউ লাগিও না, না হলে ভাই এরকম হয়ে যাবে। আমি ভাবছিলাম যে এটা কিনবো ওটা কিনবো, কিন্তু এখানে আমার মানে আর হবে না, ঠিক আছে। আমার এখানেই শেষ। এই যে দেখা যায় এটা ধুলো লাগিয়ে গাড়ি দেখেছো রমেশ। তো তোমরা যদি সাপোর্ট করো তাহলে অবশ্যই ভিডিও আসবে, আর না হয় আর আসবে না, ঠিক আছে। কারণ এটাতে আমার প্রচুর খরচা হয়ে যাচ্ছে, 3000+ খরচা হয়ে যাচ্ছে। তো কী করে সম্ভব? হ্যাঁ মানে তোমাদের সাপোর্ট পেলে তবে না মানে খরচা করতে মন যাবে, ঠিক আছে। কিন্তু তোমার সাপোর্ট পাচ্ছি না, তার জন্য আমাকে এখানে কোয়াইট করে দিতে হবে, ইউটিউব তারা বাই করে দিতে হবে। কারণ তোমরা যদি না সাপোর্ট করো তাহলে সত্যি মানে ইউটিউব করা অসম্ভব। তো সাপোর্ট করো তোমরা, তাহলে আমি আরও ভিডিও আপলোড করবো। এটা খুশিতে আপলোড করবো, যখনই ভিউজ আসবে তখন এটা খুশিতে আপলোড করতে মন যাবে। আর ভিউজ যখন না আসবে তাহলে সত্যি এখানে স্টপ করে দিতে হবে। কারণ গাড়ির অবস্থা এত
খারাপ হয়ে আছে, মানে কি বলবো আর। সব শেষ হো গয়া গাইস। 3000 টাকা বলছে লাগবে, তো মানে কি বলে এত খারাপ লাগছে, মানে কি বলবো, একে তো পয়সা বাঁচানোর চেষ্টা করছে, তত আর বেশি খরচা হয়েছে। কারণটা থেকে হচ্ছে, যেটা হচ্ছে আমার এসি প্রজেক্ট থেকে হয়েছে। তো গাইস আমার বিলটা তোমাদেরকে একবারটি দেখাচ্ছি, গাড়ি কি মানে কি চেঞ্জ করেছে আর কি, ঠিক আছে। এটা যে পিস্টন সেট একটি 980 টাকা গাড়ির হচ্ছে, এটাই ম্যান, ঠিক আছে। আমার গাড়িটা একটু সিজ হয়ে যেত, একদম সিজ হয়ে যেত গাইস, মানে আর একটু। বেল সেট আছে দুটি 460 টাকা, বেল সেট জানি ভাই কী লেখা আছে, এটা একটি 92 টাকা, বই না কি জানি ভাই একটি, এটা হচ্ছে 200 টাকা। আর হেড পালিশ বলে একটি আছে, সেটা হচ্ছে 180। আর গাড়ির আছে একটি 290। টাইমিং চেঞ্জ যে চেনটা, ঠিক আছে, 200 একটি 278 টাকা। আর প্লাগ আছে একটি 110 টাকা। হাফ কিন না কী ভাই বুদ্ধি লাগছে, একটি 168 টাকা। আর মোবিল আছে একটি, সেটা 400 টাকা, কাজ হচ্ছে 600 টাকা। টোটাল হয়েছে 3754 টাকা, 300 টাকা বাদ, তাহলে 3454 টাকা। এটা বুঝতে পারছো গাইস, মানে গাড়ির কত খরচা আর কি, ঠিক আছে। মানে একদম সিজ হয়ে যেত, কিসের জন্য ভাই, এসি প্রজেক্টের জন্য। এসি প্রজেক্ট লাগিয়ে যাবে তখন দেখবে সত্যি মানে মোবিল খাচ্ছে তো পুরো খাচ্ছে, আর এই পিস্টনের জন্য খাচ্ছিল, ঠিক আছে। আমার অনেক দিনে এই পিস্টনটা গেছে, তো ভাই মানে করতে পারিনি আর কি, ভিডিওর চাপে করতে পারিনি, এদিক ওদিক যাওয়া হচ্ছে, দেওয়ার সময় হচ্ছে না কাজে টাজের থেকে। তো ভাই পিস্টন সেটটি মানে সব লাগা হয়ে গেছে। আমার বাড়িটা গ্যারেজ থেকে অনেক দূরে আছে, ঠিক আছে। তার জন্য ভাই যখন মানে এগুলো সব চেঞ্জ করে দিয়েছে, তারপর আমি পৌঁছেছি, মানে 2 দিন পর পৌঁছেছি, তাতে গাড়ি আমার হয়ে গেছে। তার জন্য আমি আর এইগুলো দেখাতে পারলাম না তোমাদেরকে, পিস্টন সেট এগুলো সব দেখাতে পারলাম না। এসি প্রজেক্টে মানে এত গাড়িটা ভাইব্রেট করে, ঠিক আছে। তো ব্যাকফায়ার ট্যাকফায়ার সব মানে এসি প্রজেক্ট মানে 125 তো চলো তারা ভাই ভর্তি তো গাইস একটু সাপোর্ট চাই, তো সাপোর্ট করো তোমরা, জানি তোমরা সাপোর্ট করবে, তোমরা সাপোর্ট করলে আমি আবার ইউটিউব স্টার্ট করবো, ঠিক আছে। তো আমার এখন দিন কত বন্ধ থাকবে, এই ভিডিওতে আপলোড হবে।